আজ এত চুপ হয়ে আছো কেন চন্দ্রপ্রভা? নিষ্প্রভ আলোর মতন এমন নিষ্প্রভ দেখাচ্ছে কেন তোমায়? কি হয়েছে বলবে আমায়? তোমায় এত চুপচাপ থাকা মানায় না চন্দ্র। হয়তো আজ আমারও এই শহরের মতন অবস্থা, একদমই ম্রিয়মান, নিশ্চল, নিশ্চুপ, কবিতাহীন। আমারও আজ খুব মেঘ জমেছে বুকের আকাশে, তাই কথা বলতে মন চাইছে না। তোমার কথা ভাবলেই মনটা কেমন করে ওঠে, তোমার মুখটা ভেসে ওঠে দু চোখে। এত ভুলে থাকতে চাই, পারি না। তোমারও কি এমন উপলব্ধি হয় আমায় মনে পড়লে? তোমাকে মনে পড়লে কথাটা বোধহয় ঠিক বললে না কবিতা বাবু। তুমি তো আমার মন জুড়েই বিরাজমান সর্বদা। তোমার মনে পড়ে আমায়, আর আমার মনেই তোমার বসবাস। জানো, এই যে ফোন আলাপ, এটা শুধু আমার এক অদৃশ্য ভালো লাগা, এক অদৃশ্য তোমাকে ভেবে আপ্লুত হওয়া। আমার আকাশে আলোর মতন মেঘ সরিয়ে দেয় তোমার হাসি, কত কত প্রাণময় করে দেয় আমায়। তুমি বুঝবে না চন্দ্র। বিশ্বাসটা এখন কেমন যেন রেশম কীটের পোকার মতন হয়ে গেছে কবিতা বাবু। যে পোকা ভিতর থেকে কেমন করে যেন রেশম গুটি কেটে বের হয়ে যায়, আর সেই সুতার বাঁধনগুলো সব টুকরো করে দেয়। ঠিক তেমনই টুকরো হয়ে গেছে যেন সব। আমিও কি টুকরো হইনি? আমিও কি মনে মনে কষ্ট পাই না? আমিও কি ভালোবাসার বেদনায় নীল হই না চন্দ্র? কেন তুমি আমায় আর বিশ্বাসটুকু করো না? তোমার দেয়া বেদনা কি আমাকেও ছোঁয় না বলো? যে নিজেই বেদনার জন্ম দিতে সদা প্রস্তুত, সে কি করে বুঝবে বেদনার নীল কষ্ট কতটা ভয়ানক, কতটা তার জ্বালা, কতটা যাতনায় আকাশ নীল হয়, কতটা বেদনায় সাগরের নীলা জলের বুকে কান্নার ঢেউ ওঠে। কি করে কেউ বুঝবে? সাগরও কাঁদে, আকাশও কান্না জমায় বুকের মাঝে। আজ তোমার কথাগুলো বুকের মাঝে যেন ছুরিকাহত করে দিচ্ছে। আসলে আমি তো ভুলের ঊর্ধ্বে নই। আজও কি তুমি আমায় নিয়ে কবিতা লেখো চন্দ্রপ্রভা? নাকি আর লিখোই না? যত দূরেই যাই, তোমার শহরের আনাজ কানাজ যেন ভরে থাকে কবিতা আর কাব্য কথাই। হঠাৎ কেন আমার শহরের কবিতা কাব্য নিয়ে এত কথা বলছো? আমি লিখলেই বা কি, না লিখলেই বা কি? কারণ যে বুকের শহরে কবিতা বাবুর কথা লেখা আছে, সে শহরে অন্য কাব্য না থাকলেও চলবে। এটা তো নির্ঘাত অভিমানের কথা চন্দ্র। কেন তুমি আর লিখবে না? তোমার লেখার জন্যই তো আজ আমি তোমারই কবিতা বাবু। তোমার কবিতার খাতায় আজও আমাকেই এঁকে চলো, লিখে চলো। সে কথা আমার অবিদিত নয়। এমন করে বলে আমায় ভেঙে দিও না প্লিজ চন্দ্র। তুমি কি অভিমান বোঝো কবিতা বাবু? আমার কবিতার শহর তো তোমায় লিখে দিয়েছি। আমার হৃদয়ের উপলব্ধি আর অনুভবে তোমায় সেই কবেই অমর করেছি। তুমি দূরে চলে গেছো তাতে কি? আমার হৃদয়ের 12 মাসে সবুজ ফসলি জমি জুড়ে তুমি লালিত হচ্ছ আজও, লালিত হবে আজীবন। আমায় তুমি এতটা কেন ভালোবাসো চন্দ্রপ্রভা? আমি তো তোমায় শুধু কষ্টই দিয়েছি, ভালোবাসি কিনা নিজেই জানি না। তবে তোমার জন্য আজও কেন এক কঠিন উপলব্ধি পুষে রাখি বুঝি না। কেন পুষে রাখো উপলব্ধিতে আমায়? আমি তো কখনো বলিনি আমায় ভালোবাসতে। ঝেড়ে ফেলে দাও ওইটুকুন উপলব্ধি। এখানে আর এসো না কবিতা বাবু, আর এসো না। কাউকে এতটা নীল কষ্টে নীল করে দিও না আর। কবিতার এই শহরে তোমায় আমি সদা জাগ্রত করে রাখবো, আর কখনো তুমি জানতেও পারবে না সে কথা। আমায় কি চলে যেতে বলছো চন্দ্র? তুমি কি বুঝো আমিও তোমার জন্য লিখে চলি কত কবিতা, লিখে যাই কত কত বেদনা মেশা গল্প। আমিও হৃদয় দিয়ে শুধু একজন কবিতা রানীর কথা ভাবি, সে হলো তুমি। আমি চাই আমাদের গল্পটা এখানেই থেমে যাক। আমরা এতটা কাছের হয়েও
কত দূর নক্ষত্রপথের বাসিন্দা। আর কেন তবে এমন করে কষ্ট পাওয়া কবিতা বাবু? তুমি থেকো তোমার তারায়, আমি থাকি আমার চাঁদে। তবু কেন তার ছেঁড়া বিনা আজও সুরে সুরে এমন করে নীরবে নিভৃতে কাঁদে? আজ একটি সত্য জানাতে এসেছিলাম তোমায় চন্দ্র, কিন্তু হলো না আজও। হয়তো তুমিও বুঝে থাকবে সত্যটা কি, তবে তুমি বিশ্বাস করবে না আর। যাই হোক, আজ বিদায়। যদি বেঁচে থাকি তবে অন্য কোনো দিন হয়তো বলবো। আমি জানি না কবিতা বাবু তুমি কি বলবে। নির্ঘাত সত্যটা আমি কি আর জানি না, তবে তোমার উপর অভিমানটা আমার এতটাই প্রকট যে আমাকে কখনোই সে কথা প্রকাশ করতে দেয় না কবিতা বাবু। যেখানেই থাকো ভালো থাকো তুমি, কারণ তুমি ভালো না থাকলে যে আমারও ভালো থাকা হয় না, আমারও হয় না ভালো থাকা।